আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বার্ডস কিংডমের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে জানাবো যে অনেকেরই এই সমস্যাটা ফেস করেন, সেটা হলো যে মেল পাখি ফিমেলের সাথে মিটিং করতে চায়, কিন্তু ফিমেল পাখি মেল পাখির সাথে মিটিং করতে চায় না, কামড় দিয়ে সরিয়ে দেয় বা মারামারি করে। এর কারণটা কি? তো ভিউয়ার্স, এই নিয়ে আমি আপনাদেরকে 6টা কমন কারণ জানাবো যে এই 6টা কারণে আপনার ফিমেল পাখি মিটিং করতে চায় না। আরও অনেক কারণ থাকতে পারে, তবে আমি 6টা কমন কারণ আপনার সামনে তুলে ধরবো। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনার উপকার আসবে, আপনি জানতে পারবেন কেন আপনার ফিমেল পাখি মিটিং করতে চায় না। তো ভিউয়ার্স, আপনারা যারা আমার চ্যানেল নতুন ভিডিও দেখছেন তাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, তাহলে আমাদের নতুন নতুন ভিডিওগুলি সবার আগে আপনার নোটিফিকেশনে পৌঁছে যাবে। তো ভিউয়ার্স, ফিমেল পাখি যে মিটিং করতে চায় না, এর অনেকগুলো কারণের মধ্যে প্রথম কারণ আমি যেটা বলবো যে আসলে ফিমেল পাখি ব্রিডিং মুডে না আসা। তো এই ক্ষেত্রে হয় কি, যে অনেক সময় মেল পাখি কিন্তু সবসময় কম বেশি ফিমেলের সাথে মিটিং করতে চায় বা ব্রিডিং মুডে যখন বেশি থাকে তখন বেশি এগ্রেসিভ হয় মিটিং করার জন্য। কিন্তু ফিমেল পাখি ব্রিডিং মুডে না থাকলে কোনোভাবেই কিন্তু সে মেল পাখির সাথে মিটিং করতে চাইবে না। তো এই জন্য আপনাকে আগে বুঝতে হবে ফিমেল পাখি ব্রিডিং মুডে আছে কিনা। তো আপনার পাখি ব্রিডিং মুডে যখন থাকবে তখন দেখবেন যে ফিমেল পাখির সাধারণত নাক থেকে সাদা, কিন্তু যখন ব্রিডিং মুডে আসবে তখন নাক গাঢ় বাদামি অথবা খয়েরি হবে। তো এটা দেখে আপনি বুঝতে পারবেন আপনার পাখি এখন ব্রিডিং মুডে আছে। তো ফিমেল পাখি যখন ব্রিডিং মুডে থাকবে তখনই মিটিং করবে। অন্য অন্য সময় যদি মেল পাখি তার সাথে মিটিং করতে আসে, তো সে মিটিং করতে চাইবে না, কামড় দিয়ে ফিমেল পাখি সরিয়ে দিবে। 2 নম্বরে, পাখি যদি অনিরাপদ স্থান হয়, পাখি যদি যে এখানে আপনি রাখছেন সেখানে যদি সে নিরাপত্তা বোধ না করে, বেশি কোলাহল থাকে, শব্দ থাকে, মানুষের যাতায়াত থাকে, বা আপনি যে ঘরের মধ্যে পাখি পালন করেন, তো সেই পাখি সেখানে ভয় পায়। তো সেখানে ভয় পাওয়ার কারণে সে আসলে ওইখানে অনিরাপদ মনে করে বোধহয় সে ডিম বাচ্চা করতে চায় না, সে মিটিং করতে চায় না মেল পাখির সাথে। তো আপনি যেখানে খাঁচা রাখবেন এটা নিরাপদ স্থানে রাখবেন, পাখি যেন ভয় না পায়। ছোটো ছোটো বাচ্চা অনেক সময় যে পাখির খাঁচা যে ঝাঁকি দেয়, পাখিকে খাঁচায় থাপা দেয়, তো এই ক্ষেত্রে কিন্তু পাখি অনেক ভয় পায়। আর পাখি যদি অতিরিক্ত ভয় পেয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার পাখি মিটিং করবে না, আর অথবা আপনার পাখি ডিম দিচ্ছে তো তা দিচ্ছে, এই সময় যদি খুব বেশি ভয় পায় পাখি, তাহলে কিন্তু আপনার পাখি ডিমে তা দেওয়া বন্ধ করে দিতে পারে। 3 নম্বরে, হাঁড়ি যদি পছন্দ না হয়, আপনার ফিমেল পাখি যদি হাঁড়ি পছন্দ না হয় সেক্ষেত্রে কিন্তু সে মিটিং করতে চাইবে না। হাঁড়ি যদি সে অনিরাপদ মনে করে, বা হাঁড়ি যদি খুব ছোট হয় বা তার কাছে পছন্দনীয় না হয়, তাহলে কিন্তু সে মিটিং করতে চাইবে না। তো ফিমেল পাখি দেখবে মিটিং করার আগে বা মিটিং করার পরে কিন্তু বারবার হাইতে যায়, হাইতে যেয়ে বসে থাকে। তো হাঁড়ি চেক করে এবং হাঁড়ি কামড়ায়। তো সে চেক করে দেখে হাঁড়িটা তার জন্য নিরাপদ কিনা, হাঁড়িটা তার জন্য ডিম বাচ্চা করার জন্য উপযুক্ত কিনা। তো এই জন্য আপনি যে ফিমেল পাখিটা যদি হাঁড়ি ছোটো হয় বা সমস্যা মনে করেন, সেক্ষেত্রে হাঁড়ি চেঞ্জ করে, আপনার সাধারণত অন্যান্য বিড়ালের যে ধরনের হাঁড়ি ইউজ করে বাজরিকা পাখির জন্য, তো আপনি সেই কোয়ালিটির হাঁড়ি ইউজ করার চেষ্টা করবেন। 4 নম্বরে, মেল পাখিকে ফিমেল পছন্দ না হওয়া। আপনার মেল পাখিকে যদি ফিমেল পছন্দ না করে, সেক্ষেত্রে কিন্তু মিটিং করতে চাইবে না। অর্থাৎ ফিমেল পাখি যদি মেলটাকে তার সঙ্গী হিসেবে পছন্দ না হয়, সেক্ষেত্রে কিন্তু সে মিটিং করতে চাইবে না। তো এই ক্ষেত্রে আপনি যদি দেখেন যে দীর্ঘদিন হয়ে গেছে ফিমেল মেলটাকে সাথে মিশে না, মেল খাওয়াই দিলে ফিমেল খেতে চায় না, তো একজন একজন পাশাপাশি থাকতে চায় না, দূরে দূরে থাকে, কামড়াকামড়ি করে। তো এই ধরনের সমস্যা হলে আপনি দুটো পাখিকে আলাদা রাখবেন কিছুদিন, পাশাপাশি খাঁচায়, এরপরে আপনার 15 দিন পরে আবার জোড়া দিবেন। দেখেন তারপরেও কাজ হচ্ছে না, তাহলে আপনার উচিত হবে এক্ষেত্রে জোড়া চেঞ্জ করে দেওয়া। তারপরে আপনার 5 নম্বরে, আপনার বয়সের ব্যবধান যদি খুব বেশি হয়, অর্থাৎ মেল পাখি আপনার ফুল অ্যাডাল্ট 1 বছর 1.5 বছর 2 বছর হয়ে গেছে, কিন্তু ফিমেল মাত্র নিউ অ্যাডাল্ট, তো এই ক্ষেত্রে যারা নতুন পাখি পালন করেন তারা হয়তো আসলে বুঝেন না বয়সের ব্যবধানটা। তো ফিমেল পাখি যখন ফুল ব্রিডিং মুডে আসবে বা প্রাপ্তবয়স্ক হয়, মোটামুটি 8 মাস থেকে 10 মাস বয়সে, তো ফিমেল পাখি যেখানে দেখবেন যে ফুল বয়স হয়ে গেছে আপনার, তখন চোখে আইরিং পড়বে এবং মাথার উপরে যে ডোরাকাটা দাগ আছে এগুলো আস্তে আস্তে কমে যাবে, এবং আপনার যে চিক প্যাচ আছে এই আপনার ঠোঁটের নিচে, তো এটা আপনার বড় হবে, গাঢ় হবে। তো আরও কিছু লক্ষণ আছে যে পাখির প্রাপ্তবয়স্ক কিনা এগুলো বোঝার জন্য। তো এই জন্য আপনার পাখির যে বয়সটা আছে, বয়সটা আপনি দেখবেন মেল ফিমেলের বয়সের ব্যবধানটা খুব বেশি যাতে না হয়, এবং আপনার ফিমেল যেন অল্প বয়সে বিডে না দেন। প্রাপ্তবয়স হলে বিডে দিবেন, তাহলে সে বিট করতে চাইবে। তারপরে আছে যে সঠিক পেয়ার না হওয়া। তো এক্ষেত্রে হয় কি, যে আপনার সঠিক পেয়ারটা হলো যে আপনি যেখান থেকে পাখি কিনছেন,
তো দেখা গেল যে ওই পাখিটা আগে থেকে জোড়া ছিল না, তো আপনার কাছে বিক্রি করার আগ মুহূর্তে নতুন করে জোড়া দিয়ে আপনার কাছে বিক্রি করে সব দোকানদাররা বলে যে এটা ভালো পেয়ার বা 1 সপ্তাহের মধ্যে ডিম দিয়ে দেবে, কিন্তু আসলে ওটা পেয়ার ছিল না, দুইটা পাখি আলাদা আলাদা ছিল। তো আপনার কাছে বিক্রি করার হয়তো কয়েকদিন আগে আপনার কাছে এই পাখিটা বিক্রি করছে জোড়া দিয়ে। তো আসলে বাহ্যিকের পাখি অনেক সময় জোড়া নিতে কিন্তু 2 মাস 3 মাসের সময় নেয়, অনেক সময় 1 ঘন্টাও পাখি জোড়া নিয়ে নেয়। তো এই জোড়া না নিলে পরে একটা একটার সাথে দেখবেন মিল হবে না, এবং তখন তাদের ভিতরে মিল না থাকলে কিন্তু মিটিং করতে চাইবে না। তো আপনাকে ইনশিওর হতে হবে যে এটা আগে থেকে জোড়া ছিল কি না। যদি জোড়া না হয় সেক্ষেত্রে আপনার সময় লাগবে জোড়া নিতে, তারপরে তারা মিটিং করবে। তো ভিউয়ার্স, আশা করি আপনাদেরকে এই 6টা ব্যাপার আপনাদেরকে জানাতে পারলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই এটা লাইক দিবেন এবং এই সমস্যাগুলো আপনারা সমাধান করার চেষ্টা করেন। ইনশাআল্লাহ আপনার পাখি ফিমেল পাখি মিটিং করবে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, পাখির প্রতি যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।